আজ দেখবো একজন এখানে মাছ মারছে, কি মাছ পড়ে সেটা আজ দেখবো, কি কি মাছ আছে। অনেকেই তো এখানে মাছ ধরে, তো সেজন্য এখন ব্যাগের নিকটে যাব। অবসর সময় নদীর কিনারায় এসে জোয়ান থেকে বৃদ্ধ কম বেশি মানুষই কিন্তু মাছ ধরার জন্য আসে। এসে এখানে বিভিন্ন রকমের মাছ পায়। একটা ভোলা মাছ, এটা খেতে বেশ সুস্বাদু। এছাড়া ট্যাংরা সহ বিভিন্ন ধরনের মাছ কিন্তু এই বড়শিতে ওঠে, সেটা কিন্তু তারা ধরে নিয়ে যায়। আমি আসলাম নদীর ধারে। বিশেষ করে বিকালের সময়টা নদীর পাশে আসলে মনটা অনেক ভালো থাকে, আর সেই জন্য বিকালে আর কি নদীর সাইডে আসা। অনেকে এখানে মাছ ধরে নদীর সাইডে, এবং বিশেষ করে জোয়ার ভাটার এই যে বিষয়টা, এটা খুব আনন্দ দেয়। যখন জোয়ার থাকে তখন অনেক পানি, আর যখন জোয়ার থাকে না তখন পানি থাকে না, সেই সময় কিন্তু মানুষের মাছ ধরে নদীর সাইডে। এইসব জায়গা হচ্ছে আসলে ভাঙনকুল এলাকা, ভেঙে যায়। অনেক বড় নদী। যারা নৌকায় আছে তারা কিন্তু সব মাছ ধরে ধরে নিয়ে যায়। ভাটার সময় এরা হচ্ছে মাছ ধরে, আর যারা ছোট বাগদার বাচ্চা বা চিংড়ি মাছের পোনা ধরে তারা কিন্তু জোয়ারের সময় ধরে। এই যে দেখেন, এই ভাই একটু আগে নদীতে ছিল, এখন কিন্তু মাছ নিয়ে ডিঙায় চলে যাচ্ছে। এখন যে জায়গাতে আসলাম, এই জায়গাটিতে মূলত নৌকা সারাই করে বা নতুন নতুন নৌকা তৈরি করে। এখানে সুন্দরবন সহ বিভিন্ন জায়গায় এখান থেকে নৌকা যায়, নতুন এবং পুরাতন। সাইডে নদী এবং সোয়ারে হচ্ছে নৌকা। সবচেয়ে মজার একটা বিষয় হলো, এখানে ছোট বড় সবাই কিন্তু কাজ করে। আর এখান থেকে নৌকাটা কমপ্লিট করে সাইডে যে নদী আছে, এই নদীতে কিন্তু নৌকাটা পরবর্তীতে নামিয়ে দেবে। সারাই হওয়া নৌকাগুলো নদীতে ভাসিয়ে দেওয়া হবে, নতুন করে আবার তারা ভাসতে শুরু করবে এবং বিভিন্ন স্থানে চলে যাবে। আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য এক সময়। আল্লাহ হাফেজ।